হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দি পরিণীতা। তোমরা সবাই কেমন আছো? আজ আমরা চলে এসেছি আদির পাখি পড়া ভিডিও নিয়ে। তো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো, আর অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আর আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করনি তারা এখনও সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ফেসবুক পেজে ফলো করতে ভুলো না। আমাদের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ফ্রেন্ডস সাথে থাকো। আচ্ছা, ওকে একটু পড়াশোনা শেখাতো। বল পড়াশোনা কর। ABCD বল। বলতো অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ। পড়তে পড়তে কে শুয়ে পড়ে রে? বল দীর্ঘ রি। এই বল রি। এই বল রি। লি এ ওই ও ও। এবার ওকে জিজ্ঞাসা করতো ও মনে আছে নাকি ওর পড়াগুলো। বল বল মনে আছে। বল বল আমাকে। ওকে বল বল আমাকে। ও কোলে এইভাবে ও পেট পিছনে